ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমরা বসি মিয়া বাইরেছি নদীতে মাছ শিকারের উদ্দেশ্যে। রাস্তা অনেক ভাঙা, নদীর পাড়ে রাস্তা। আমরা রওনা দিছি। মাছ শিকারের উদ্দেশ্যে বেরিয়েছি। এই যে আমাদের মোটরসাইকেল থেকে আমাদের সব জিনিসপত্র নামানো হয়েছে। এটা হলো নদীর পাড়, বাঁধ, ব্লকের বাঁধ দেওয়া হয়েছে। এই যে আমাদের নৌকা, নৌকার মধ্যে অনেক পানি হয়েছে, রাত্রে বৃষ্টি হয়েছে অনেক, সেই জন্য এখন পানি সেচার কাজ করতে হবে। উপরে ওই যে একজন ভাই মাছ শিকারে বসছেন, উনি ব্লকের মধ্যে কাছে কাছে মোটামুটি মাছ শিকার করতেছেন। ওই যে আমাদের পানি সেচার কাজ চলতেছে। আমার বাগনা আনোয়ার পানি সেচতেছেন। এখনই আমরা চার করার উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। এই যে আমাদের গন্তব্যের দিকে আমরা যাইতেছি। প্রাকৃতিক পরিবেশ, মেঘলা আকাশ, রৌদ্র নাই। আজকে মোটামুটি পরিবেশ বেশ ভালোই মনে হইতেছে। রৌদ্র থাকলে আসলে নদীতে রৌদ্র অনেক বেশি লাগে। আজকে তো মেঘ, মোটামুটি রৌদ্রের ঝামেলা নাই। আজকে বৃষ্টির ঝামেলা থাকতে পারে, তাও যাইতেছি আমরা আমাদের নির্দিষ্ট পয়েন্টের দিকে। আকাশে অনেক মেঘ, বাতাস আছে, থই থই পানি, প্রাকৃতিক পরিবেশ। এই যে আমরা আমাদের টোপ রেডি, চার করা শেষ, আমরা টোপ রেডি। এখন টোপ দুই একটা বসিতে ফেলছি। এই যে লাইভ একটা হিট। আমাদের আপনাদেরকে টোপ দেখাইতে গিয়ে আমাদের একটা মাছ হিট হয়েছে। ইনশাআল্লাহ। মোবাইল হাত থেকে পড়ে যাওয়াতে ভিডিও হয় নাই। এই যে আমাদের এই মাছটা হিট হয়েছে, রুই মাছ, বেশ ভালো সাইজ মোটামুটি। এইটা আজকে আমাদের প্রথম হিট। এই যে উনি আমাদের নোমান ভাই, এই এলাকারই, উনিও এখানে মাছ শিকার করতেছেন। উনি একদম কাছেই বসি থ্রো করতেছেন। আমাদের বসি থ্রো হইতেছে, মেঘ প্রচুর। আমাদেরকে বসে রাখি আমরা দোকানে চা খাওয়ার উদ্দেশ্যে গেছিলাম। আনোয়ার বাইকনে বসে গেছে। এই যে নোমান ভাই, উনি ওনার নৌকায়। এই জন্য বৃষ্টির মধ্যে আমাদের নোমান ভাইয়ের দুটা মাছ হিট হয়েছে। দেখুন দেখুন আমাদের শিকারি ভাই নোমান ভাই, ওনার একটা মাছ হিট হয়েছে আমাদের পাশের নৌকায়। বৃষ্টি হইলে রৌদ্রের ঝামেলা নাই, কিন্তু টোপ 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 মসজিদ লাগাইতে অনেক কষ্ট হয়, খুব গরম হয়ে যায়। তাও পরিবেশ ঠান্ডা, বৃষ্টিতে অনেক সময় মাছ অনেক বেশি টোপ যায়। আজকে অত বেশি নিতেছে না। এই যে একটা রুই মাছ হিট হইলে আমাদের নরম ভাই,
এরকম ভাই আরেকটা মাছ হিট হয়েছে, মোতরের পেছানো সুতা হাতে উঠাইতেছেন। দেখা যাক এটা কি মাছ। এটাও মোটামুটি বেশ ভালো সাইজের মাছ মনে হইতেছে। উনি খুব সতর্কতার সাথে মাছটা উঠানোর চেষ্টা করতেছেন। এখনই কেসিং করে বাবা মাছের নেট দেখি ভয় পেয়েছে মাছ। এই যে কেসিং হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বেশ ভালো সাইজের একটা রুই মাছ।